দেখিয়ে দিয়েছে আনবক্সিং হচ্ছে আনবক্সিং এসেছিল আপনার বৌমা ক্যামেরা দেখে যাও ক্যামেরা বন্ধ হয়ে যায়, কেন বন্ধ রিচার্জ করেনি। তাই ওপরে উঠে দেখ তিনখানা লাইট জ্বলছে কিনা দেখে না খালি। বড় বড় ছুরি লেগে রাখবি এটা কি হলো হয়েই যাবে। হে নামটা বল না দুবাইয়ের মালটা আরে নামটা ভুলে যাচ্ছি কি খান একটা নাম না বল নাখুনটাই খুলটা হুমা বল নোটে টেনে তুলে দেয় আরে কেস ওটা ভালো না যাই বল ও কেস তোলা সেই একই কেস 12 কেন আপনি ওটা তুললেন কেন ওইটা এটাই তো আবার ভালো জেলা हवाई जैसे हैं আর কাটা ভাইবেট আয়া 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 না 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 क्या है হাইওয়ে আয়া না আমি শালা হাইটে রেটা আয়া ভাইবেট আয়া हवाई যাচ্ছে না रियलमी अपन शेष में रियलमी क्या लेता है हवाई যাচ্ছে না হালকা বাড়ি যা ठीक है ना भाई ठीक है ना ठीक है ना ठीक है ना भाई নিচে না কি একটা इसकी होता है আর ওয়াইফাই সেটিং করতে পারো না শোনে বিল করে দে না সেটিং করতে কত ওয়াট চার্জ দেবে এটা ফিঙ্গারপ্রিন্ট ব্যাগ এখন স্কিপ করাই বুক বুক কত ওয়াট খুব কম হয় না বুকে কোনো ওয়াট কি দরকার লাগে 8 ওয়াট থেকে নিয়ে इसकी नहीं दे वो तो सही इसकी बात আরে বল 4 এমপিআর কত ওয়াট হতে পারে 8 ওয়াট 8 ওয়াট হলে তো আমার সাউট করে সেখানে বুক ফোনের সঙ্গে অ্যাটাচ থাকে চার্জারের কোয়ালিটি থাকে না এই জিনিসটা ফোনের মধ্যেও আছে তাহলে কি আমার আবার ওই আমার চার্জ নেবে না বলতে চার্জ নেবে তোমার নর্মাল চার্জ নেবে ওই ফাস্ট কোয়ালিটি তুমি পাবে না এর 8 ওয়াট নিলে নরমাল 8 ওয়াট নিলে কুইক হ্যাঁ সেগুলো পাবে নিলে ওটা পাবে ঠিক আছে দেখি